নমস্কার, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে ফ্রেন্ডস। আজ আমি ছেলের স্কুলে এসেছিলাম। ওদের স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে কীভাবে পালন করা হলো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে সভাপতি স্কুলের পতাকা উত্তোলন করলেন, আর ওদের স্কুলের এনসিসি স্যার সেও সাহায্য করলো। তোমরা দেখতে থাকো ভিডিওটা। প্রীতমের স্কুলে 15ই আগস্ট কীভাবে পালন করা হয়, এদের স্কুলের এনসিসি গ্রুপ খুব সুন্দরভাবে ট্রেনিং নেওয়া, এদের মার্চ খুব সুন্দর লাগে। আর বাচ্চারা সাইডে দাঁড়িয়ে আছে। তারপর আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হলো। তো আমি যেতে চাইছিলাম না, তো ছেলে বারবার করে অনুরোধ করলো, চলো মা চলো, আজকে চলো দেখবে। ওরই অনুরোধে স্কুলে এলাম। সেরকম বিশেষ কোনো অনুষ্ঠান করেনি, ওই সামান্য অনুষ্ঠানের মধ্যে দিয়েই এই দিনটা অতিক্রম করলো। কয়েকটা গান আর স্যাররা ভাষণ দিলেন। আর বাচ্চারা রাস্তায় বেরিয়ে কিছুটা রোড মার্চ করে এলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা সবসময় আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। একে অপরের সাহায্য না করলে তো পথ চলা যায় না। তো বন্ধুরা, তোমরা সকলে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে শুভেচ্ছা, ভালোবাসা রইল।
কই ওরা? ওদেরকে নিয়ে